আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আল্লাহর রহমতে ভালো ভাই। ভালো আছেন ভাই? আমি ভালো আছি। তো আবারও ছুটে চলে আসলাম এই সপ্তাহে। এই সপ্তাহে তো এসে মাশাআল্লাহ বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি। সংগ্রহটা কেমন আছে? সংগ্রহ ভাই গাভী তো অনেক গাভী আছে। দর্শক ভাই ভাই আজকে 5টা গাভী দেখাবো। যে কোনো দর্শক ভাই ইনশাল্লাহ লিলি পারে, ইনশাল্লাহ আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখলে যাবি। আর দর্শক ভাইরা যে রেট দেবো ইনশাল্লাহ দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ যেরকম গাভী কি রেট দিচ্ছি ভাই আল্লাহর রহমতে। আচ্ছা আচ্ছা, আজকে কয়টা গাভী দেখাবেন? আজকে দর্শক ভাইরা 5টা গাভী দেখাবো ভাই ইনশাল্লাহ। 5টা গাভী আল্লাহর রহমতে। উপরে আপনার মনে করেন 27-28 নিচে আপনার 18 পর্যন্ত আছে ভাই। আচ্ছা 20-22-18 এরকম পর্যন্ত আছে ভাই। তো দর্শক ভাই যদি ইনশাল্লাহ আমার বাসায় আসে 4 দিন 5 দিন থাকি দেখলি যাবি। আর দর্শক ভাই যদি কোন দর্শক ভাই না আসতে পারে ইনশাল্লাহ আমার টাকা লাগা দিলে আমার নিজের ছোটো ভাই যা ইনশাল্লাহ পৌঁছা দিয়ে আসবে। আপনারা পৌঁছে দিয়ে আসবেন? হ্যাঁ ভাই, নিজ দায়িত্বে ইনশাল্লাহ আমাকে টাকা লাগা দিলে ইনশাল্লাহ পৌঁছা দিয়ে আসবে ভাই। আর আল্লাহর রহমতে যে কোনো দর্শক ভাই যার সাথে আমার সম্পর্ক আছে ওরা যদি আমার মনে করেন যে টাকা অর্ধেক লাগা দেয়, মনে করেন যে যার সাথে একটা বার সম্পর্ক আছে ভাই অর্ধেক টাকা লাগা দিলে অর্ধেক টাকা তার বাসায় যায়নি। এটা তো কেউ করে না। জি ভাই, যার সাথে আগে সম্পর্ক আছে ব্যবসা মনে করেন যে আগে করেছি। কিন্তু ভাই গাভী গরুতে তো আমি যতটুকু জানি কেউ তো বাকিতে গাভী বিক্রি করে না, আমি যতটুকু জানি। কিন্তু আপনি বলতেছেন অর্ধেক টাকা দিলে আবার অর্ধেক টাকা বাকিতে দিবেন, আপনি বাসায় যে নিয়ে আসবেন, এটার কতটুকু সত্যতা আছে? ভাই দর্শক ভাই যার সাথে মনে করেন যে আমি আগে ব্যবসা করেছি, যার সাথে সম্পর্ক হয়েছে তারা লিলিপাড়া ইনশাল্লাহ দেয়া। যারা নতুন দর্শক ভাই ওনারা আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখলে যাবে। আর যদি না আসতে পারে ইনশাল্লাহ টাকা লাগা দিলে ইনশাল্লাহ তার বাসায় ইনশাল্লাহ আমার নিজ দায়িত্বে আমি পৌঁছা দিয়ে আসবো ভাই। আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই ইনশাল্লাহ ভাই। দেখেন সিরিয়ালের প্রথম গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের? যেটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান? যেটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। দাঁতে কয়টা গাভীটার? গাভীটার দাঁতে ভাই 4টা ভাই। দাঁতে 4টা? জি জি জি। সাথে কি বাচ্চা এটা? সাথে ভাই বকনা বাচ্চা আছে ভাই। সাথে বকনা বাচ্চা? জি জি। কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা? এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই। দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির গাভী হয় ভাই। দর্শক ভাই দেখেন দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। জি জি। সাথে কি বাচ্চা এটা? দেখেন ভাই দর্শক ভাই এত সুন্দর একটা বকনা বাচ্চা আছে ভাই। বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স ভাই বেশি দিন হয়নি, 16-17 দিন হয়েছে ভাই। সেকেন্ড টাইম বাচ্চা দিল 16-17 দিন বাচ্চার বয়স। আর দর্শক ভাই দেন 4টা বানো ভাই দেন 4 জায়গায় আল্লাহর মতো এত সুন্দর স্কয়ার ভাই। দর্শক দুধের উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর গাভীটা দর্শক ভাই দেখেন অনেক বিগ সাইজের গাভী কিন্তু ভাই। দর্শক ভাই বড় সরো একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। আর মাজা দেন ভাই একবারে কতক্ষণ। আর আমার সমান উঁচা হয়েছে ভাই। দেখেন আমি এই পারতে না আমার দেখেন কতক্ষণ উঁচি ভাই। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে? এটা দুধ পাচ্ছি ভাই 2 বেলাতে ভাই 22 লিটার। 2 বেলায় 22 লিটার? জি। যারা নিবে দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ ভাই। 2-4 দিন থাকি আমার বাসায় দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই। দামটা কেমন রাখছেন এটার? এই গরুটার দাম চাচ্ছি ভাই 2,52,000 টাকা। সিরিয়ালের 1 নাম্বার গাভীটার দাম রাখছেন 2,52,000 টাকা? জি জি জি। আর দর্শক আলোচনা সাপেক্ষে নিতে পারবে? ইনশাআল্লাহ ভাই আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর দর্শক ভাইরা আমার গাভীগুলো দেখলেই বুঝতে পারবে যে কতক্ষণ বিগ সাইজের গাভী। দর্শক ভাই দেখেন ভাই। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 1 নাম্বার গাভীটা। জি ভাই। তো দর্শক চলুন সিরিয়ালের পরবর্তী গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। জি দেখেন। আর দর্শক ভাই দেখেন যে গলায় কোনো চামচুচা নেই, একবারে মনে করেন যে হাসি গলা ভাই। দর্শক ভাই দেখেন এত সুন্দর গাভী একটা। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের? যেটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান? যেটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। দাঁতে কয়টা গাভীটা? গাভীটার দাঁতে ভাই 4টা। দর্শক ভাই দেখেন আজ পর যে 2টা গাভী দেখাচ্ছি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভী ভাই। সাথে কি বাচ্চা এটা? এটার সাথে ভাই বকনা বাচ্চা ভাই। বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স ভাই 16 দিন হয়েছে ভাই। বাচ্চার বয়স 16 দিন হয়েছে? জি জি 16 দিন হয়েছে। দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির বাচ্চা ভাই। রগগুলা দেখেন যে ইনশাআল্লাহ কি কোয়ালিটির গরু। আর যে মনে করেন যে দুধের জায়গাগুলো দেখেন দর্শক ভাইরে। কয় নাম্বার বাচ্চা দিছে? এটা দ্বিতীয় বাচ্চা দিছে ভাই। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে? এটা দুধ পাচ্ছে ভাই 28 লিটার ভাই 2 বেলায়। 2 বেলায় 28 লিটার? জি জি জি। যারা নিবে দুধ দহন করে নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ ভাই। আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখে শুনলে যাবি। আর ইনশাআল্লাহ দর্শক ভাই গাভীগুলো দেখলে বুঝতে পারবে। দর্শক ভাই দেখেন যে 4টা বান এক জায়গায় 4 জায়গায় আছে ভাই। দামটা কেমন রাখছেন এই গাভীটার? এই গরুটার দাম আমি ভাই মনে করেন যে 2,75,000 টাকা ভাই। 2 নাম্বার গাভীটার দাম রাখছেন 2,75,000 টাকা? জি জি জি। 2,75,000 টাকা দাম চাচ্ছি। দর্শক ভাইরা গরুগুলা দেখলেও বুঝতে পারবি। আর সাথে যে এত সুন্দর সুন্দর বাচ্চা আছে ভাই। দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির সব বাচ্চা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? হ্যাঁ ইনশাআল্লাহ ভাই আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই। তো দর্শক চলুন দর্শক ভাই দেখেন যে 4টা বান ভাই। দর্শক ভাই দেখেন এত সুন্দর স্কয়ার ভাই 4 জায়গায় আছে। দর্শক ভাই দেখেন এই দেখেন 4 জায়গায় আছে। রগগুলা দেখেন কি সুন্দর ভাই। তো পরবর্তী গাভীটা দেখাই। হ্যাঁ ইনশাআল্লাহ ভাই দেখেন। সিরিয়ালের পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম 3 নাম্বার গাভীটা, এটা কি জাতের? এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান? যেটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
দাঁতে কয়টা গাভিটার? গাভিটার কেবল ভাই 2 দাঁত হয়েছে ভাই। দাঁতে 2টা। জি দর্শক ভাই দেখেন যে 2 দাঁতে ইনশাআল্লাহ গাভিটা দেখেন তো কত বড় বিগ সাইজের হয়েছে। আর ইনশাআল্লাহ পরপর যে গাভিগুলা দেখাচ্ছি ভাই দর্শক ভাইরা গাভিগুলা দেখলে বুঝতে পারবেন যে ইনশাআল্লাহ কি সব গাভি দেখাচ্ছি ভাই দর্শক ভাই। সাথে কি বাচ্চা এটার? সাথে দর্শক ভাই দেখেন এত সুন্দর একটা মেয়ে বাচ্চা হয়েছে ভাই। এটা দড়ির রং ভাই বুঝছেন। বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স ভাই 16 দিন হয়েছে ভাই। বাচ্চার বয়স আজকে 16 দিন। জি জি জি। কয় নাম্বার বাচ্চা দিল গাভিটা? এটা আপনার দ্বিতীয় বাচ্চা দেশ ভাই। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে? এটা দুধ পাচ্ছি ভাই 2 বেলাতে 20 21 এরকম ভাই। দুধ কি দোয়ানো হয়ে গেছে? জি ভাই। দুধ কি দোয়ানো হয়ে গেছে? না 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 ভাই দুধ দোয়ানি হয়নি ভাই। এটা মাকড়া উলান ভাই দাঁতে 2টা। দেখেন দর্শক ভাইরা কত কিনা হয়েছে বিগ বডির গাভি একটা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দামটা কেমন রাখছেন এই গাভিটার? এই গাভিটার দাম চাচ্ছি ভাই 2,15,000 টাকা ভাই। যারা নিবে আলোচনা সাপেক্ষে নিতে পারবে? হ্যাঁ ইনশাআল্লাহ ভাই আলোচনা সাপেক্ষে নিতে পারবি। আর আমি যেসব গাভিগুলো দেখাচ্ছি ভাই দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন যে দেখেন দর্শক ভাইরা দেখ একবারে গলাটা দেখেন ভাই একবার চিকন। দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছিলেন এই পাশ থেকে। আচ্ছা একটা বানো ভাই দেন দর্শক ভাইরা 4 জায়গায় ভাই। আর যেতকিন এতকিন মানে বিগ বডির গাভিটা দর্শক ভাই দেন যে কতকিন বিগ বডি হয়েছে গাভিটা 2 দাঁতেই। আর গলাটা দেখেন একবারে মনে করেন যে হাসি গলা ভাই। মাথার সামটা দেখেন কত সুন্দর ভাই। এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বার গাভিটা। জি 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 ভাই। দামটা রাখছিলেন 2,15,000 টাকা ভাই। দর্শক ভাইরা গাভিগুলো দেখবি ইনশাআল্লাহ আরো 10টা প্রতিবেদন দেখবি। আমি যে দাম দিচ্ছি ইনশাআল্লাহ দর্শক ভাইরা যেন 10 যায় বাছাই করে ইনশাআল্লাহ আমার থেকে গাভি কিনে ভাই। সিরিয়ালের 4 নাম্বার গাভিটা দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের? এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান। জি এটা হলস্টার ফ্রিজিয়ান। দাঁতে কয়টা গাভিটার? এই গাভিটার ভাই দাঁতে 4টা ভাই। দাঁতে 4টা। যেটাও দাঁতে 4টা ভাই। সাথে কি বাচ্চা এটা? সাথে ভাই দেখেন যে বকনা বাচ্চা আছে ভাই। সাথে বকনা বাচ্চা। জি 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 সাথে বকনা। বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স ভাই 16 দিন হয়েছে ভাই দর্শক ভাই। গাভিটা কয় নাম্বার বাচ্চা দিল? এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই। গাভিটার দ্বিতীয় বাচ্চা দিয়েছে। এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই। দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন আপনারা। দুধ পাচ্ছিলেন? এটা দুধ পাচ্ছে ভাই 2 বেলা দিয়ে 20 21 এরকম ভাই। যারা নিবে দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবে। ইনশাআল্লাহ ভাই দুধ দহন করে দেখলি যেতে পারবি। আর ইনশাআল্লাহ গাবিগুলো দেখলি বুঝতে পারবি ভাই দর্শক ভাইরা কি কোয়ালিটির গাবি ভাই। দামটা কেমন রাখছেন এই গাবিটার? গোড়ার দাম ভাই আমি এক রেট দেব ইনশাআল্লাহ। যদি কোন দর্শক ভাই নেয় ইনশাআল্লাহ আমার সাথে লিড পারবে ভাই। এই গোড়ার দাম চাচ্ছি ভাই একই রেট 1,87,000 টাকা ভাই। 1,87,000 টাকা। জি জি এক রেট ভাই। যে কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় ইনশাআল্লাহ কোনো দর দাম চলবে না ভাই। লিড পারবে আমার থেকে ভাই এই গাবিটা 1,87,000 টাকা। জি জি জি। আর দর্শক ভাই দেখেন যে রেট দিচ্ছি ইনশাআল্লাহ দর্শক ভাইরা গাবিগুলো দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন গাবির জাতমানটা গলায় কোনো চামচোচা নেই কোনো লাভই নেই। 4টা বানো 4 জায়গায় আছে ভাই। তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন? না ভাই আরো একটা গাবি আছে। আরো একটা আছে না? তো দর্শক চলুন সেই গাবিটা আমরা আপনাদেরকে দেখাই ইনশাআল্লাহ ভাই দেখেন। পরবর্তী 5 নাম্বার গাবিটা দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের? এটা আপনার হলস্টার ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান। যেটা হলস্টার ফ্রিজিয়ান ভাই। দাঁতে কয়টা গাবিটার? এই গাবিটার এখনো দাঁত হয়নি ভাই। ও দাঁত দর্শক ভাই দেখেন যে কি বিগ সাইজের গাবি কিন্তু আপনি নিজেও দেখতেছেন ভাই। কতক্ষণ বিগ সাইজের গাবি দেখেন দর্শক ভাইরে। দর্শক দেখতে পাচ্ছেন। এটা দাঁতে কয়টা গাবিটার? এই গাবিটার দাঁতে ভাই মনে করেন যে অদাঁত। দাঁতে অদাঁত। জি দর্শক ভাই দেখেন মাথাটা সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা ভাই। দর্শক ভাই দেখেন এত সুন্দর একটা ষাঁড় বাচ্চা আছে ভাই। আচ্ছা বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স ভাই 14 দিন হয়েছে ভাই। বাচ্চাটা দেখেন দর্শক ভাই এত সুন্দর বুলবুলির মতন বাচ্চা আছে। দুধ পাচ্ছেন কেমন এটার থেকে? এই গাবিটার দুধ মনে করেন যে ভাই সকালবেলা টাইম দিছি ইনশাআল্লাহ। মনে করেন যে সকাল 6টার সময় টাইম দিছি ভাই। দর্শক ভাই এত দুধের গরু তো ভাই মনে করেন যে এত ঠেকা লাগান যায় না। দুধ দান হয়ে গেছে না? হ্যাঁ ভাই দুধটা দহন করা হয় যে ভাই লিখ ইনশাআল্লাহ 20 লিটার ইনশাআল্লাহ দুধ আশা করা যায় ইনশাআল্লাহ তাক গিরা। যারা নিবে দুধ দহন করে নিয়ে যেতে পারবে। হ্যাঁ ভাই যে ভাই লিখ আমার বাসায় 4 দিন থাকি দুধটা 20 লিটার ইনশাআল্লাহ দেখলে যেতে পারবে। আর গোটা যে কত হাই পার্সেন্টেজের গাবি দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবেন যে এই গোটার ভিতরে কতটুকু দুধ বাড়াবে। দামটা কেমন রাখছেন এটার? এই গোটার দাম চাচ্ছি ভাই 2,18,000 টাকা ভাই। যারা নিবে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ইনশাআল্লাহ ভাই আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর দর্শক ভাইরা আমার গাবিগুলো দেখলে বুঝতে পারবি আজকে আমি যে 5টা গাবি দেখালাম ইনশাআল্লাহ আমার মনে করেন যে আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ আসলে যেতে পারবে। আর আমি সীমিত রেট দিই ভাই বুঝছেন। যোগাযোগটা কিভাবে করবে? যোগাযোগ পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরিয়া ভাই। ইনশাআল্লাহ আমার বাসায় এসে ইনশাআল্লাহ 2 দিন 4 দিন থাকি দেখে শুনলি যেতে পারবে ভাই। এসে দেখে শুনে নিতে পারবে। থাকা খাওয়ার ব্যবস্থা আছে? হ্যাঁ ভাই ইনশাআল্লাহ আমার বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আল্লাহর রহমতে যে কোনো দর্শক ভাই আসলে আমার বাসায় 4 দিন 5 দিন থাকি দেখে শুনলি যেতে পারবে ভাই। আর যে 5টা গাবি ইনশাআল্লাহ দর্শক ভাই দেখালাম ইনশাআল্লাহ দর্শক ভাই আমার বাসায় আসি 4-5 দিন থাকি দেখে নিয়ে যেতে পারবে ভাই। আর আমি যে রেট দিলাম ইনশাআল্লাহ দর্শক ভাই যদি গরু কেনে 10 জায়গায় যাচাই বাছাই করে ইনশাআল্লাহ কিনতে পারবে ভাই। আর যে রেট দিলাম আমি। আচ্ছা আচ্ছা তো আজকে আমাদেরকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।